না ঘোরা হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আগে খুলো না, দাঁড়াও একটুখানি। গভর্নরটা একটুখানি দেখো দিন, চেনে টুনে দেখো দিন। ওই মিস্ত্রিটার কাজ আজকের কমপ্লিট হয়ে যাবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বিষয় হচ্ছে আমার এই কাজটা তো দারুণ লেগেছে, মানে কি যখনই সামনে আসে তখনই দেখি, মানে এতটাই ভালো লাগে। ভিডিওটা দেখতে থাকুন। ও মিস্ত্রি পাগল হয়ে গেছে, পাগল লাস্টে, মানে ও ভাবতেও পারিনি যে আমি এই লাইনে আছি। এটা তো আপনাদের আগের ভিডিওতেই দেখিয়েছি বা বলেছি যে আমি একজন মেকানিক। ওকে প্রথমত ধরা দিইনি, তো পরে অবশ্য বুঝতে পেরেছে বা জেনে গেছে যে আমি মেকানিক। আপনারা প্রথম ভিডিও দেখার পরে অনেকে অনেক রকম কমেন্ট করেছিলেন। দেখেন, যে যা কাজ জানে, একটা কাজ দেখলে পারে সে চুপ করে থাকে না। তাহলে আমার পরিস্থিতি কি অবস্থায় ছিল তাহলে বুঝতে পেরেছেন। তো শেষে আমি চুপ থাকতে পারলাম না, কথা বলতেই হলো। তো মাঝে মধ্যে এমন ইঞ্জিন এসে ঘাড়ে পড়ে, মানে মিস্ত্রি অটোমেটিক পাগল হয়ে যায়। তা সেই জিনিসটা একটু দেখলেই বুঝতে পারবেন। গামলাটা করাও। তো এবার হবে খেলা শুরু, মানে কি যতটা ভিডিওটা যতটা টাইম পার হবে ততটাই ভালো লাগবে, একটু ফলো করলেই বুঝতে পারবেন। তো এই ভিডিওতে আর বেশি কথা বলবো না, মিস্ত্রির কথাগুলো শুনতে থাকুন, তাহলে খুব ভালো লাগবে ভিডিওটা। ওর ভিতরে এক ধরনের কাটারি পাওয়া যায়, আচ্ছা ছোট, সেই কাটারি দিয়ে শিল দিয়ে ঘুরলে ওইটা ফেসটা পরিষ্কার করে দেওয়া যায়, দিয়ে ন্যাকড়া লাগে না, শুধু ওষাদ দিলেই চলে। আচ্ছা, তা আমরা ওসব তো করি নে, খালি ন্যাকড়া দিয়ে সেরে দিই, বুঝলি আমার কথা? যখন 95 হবে না এখনো, ওসব জিনিস নেই। 95 ইঞ্জিন যখন কাজ করে তখন এই ন্যাকড়া দিন থাকে, এয়ার কুলার ইঞ্জিন ন্যাকড়া দিন থাকে, তুলি খালি বসার পরে কাজ করতে হবে। নাট লাগানো তো পরে তোরা গামলা, কোন নাট? গামলা, গামলা করে দাও। না ঘোরাও, ঘুরিয়ে তেল তোলো, তেল দিলে রেডি রাখো, তেল তোলো, তেল তোলো। ঘুরমই তো কাজ বলছি, কোথা ঘুরে দিতে বসে আমার হাগা লেগে আসছে। সোজা করে ঢোকা, সোজা করে অয়েল সিলের মধ্যে ঢুকিয়ে নাও। ফাইনাল হলো, সবে ফাইনাল হলো, বুঝেছো? সে পেরেকটা কই? পেরেকটা ওদিকে রাখা আছে। এই সেম প্রবলেমের জন্য এই মিস্ত্রি ভাই 4 বার আগে এসেছিলেন, তো এবার নিয়ে 5 বার হচ্ছে। তো গভর্নর লিভার উনি একটা নিয়ে এসেছেন, সেটা বের করবে, অবশ্য দেখতে পারবেন। অবশ্য উনি বিশাল চিন্তার মধ্যে আছেন। অ্যাকচুয়ালি যে যখন কাজ করে সেখানে কিছু বলতে নেই, এতে করে তার সমস্যা হয়। অ্যাকচুয়ালি কাজ করার সময় যদি সাইড থেকে কেউ কিছু বলে তো খুবই খারাপ লাগে, তো সেটা তো আমার জানা, ওই জন্য কিছু বলছিলাম না আমি। তো এই ভাইয়ের যদি সেই অভিজ্ঞতা বা সেই ট্যালেন্ট না থাকে তাহলে কিন্তু এতদিন ধরে কাজ করছে কি করে। তো যাই হোক, মোটামুটি এ কাজ করছে, কিভাবে কি করছে সেটাও আমরা একটু দেখি, এর থেকে কিছু নেওয়ার চেষ্টা করি আর কি। এটা হচ্ছে পুরনো লিভার, এর থেকে যা যা নেওয়ার সেটা খুলে নিচ্ছে। নেওয়ার পরে মানে নতুন যে লিভারটা এনেছে ওই লিভারটার মধ্যে আর কি ফিটিং করবে, মানে নতুন গভর্নর লিভার এইখানটায়
ফিটিং করবে আর কি। এই যে ব্যাগের থেকে বের করছি, এই যে গভর্নর লিভারের মধ্যে আছে। তো পুরনো কিছু কিছু জিনিস লাগে, সেই জন্য সেইগুলো এর মধ্যে ফিটিং করবে, করার পরে বডিতে ফিটিং করবে। এটা আমার কাছে দিচ্ছে দেখার জন্য। দেখেন তুমি এই ইঞ্জিন দেখেছো? কি ইঞ্জিন বলো দিন? ওই আড়ে আড়ে, হ্যাঁ, বড় গরুর গাড়ি মতন 2 চাকা। রাস্টন আড়ে আড়ে ইঞ্জিন সেগুলো। সেই ইঞ্জিনে নাটা বেড়ে তো 2টো লোক গিয়েলো সারাই করতে। ওটা ডবল হুইলার। ওই লোক গেলি সেই ইঞ্জিনে ওই চাকা খুলতে পারে না। ও চাকা খোলা জ্বালাস, ঠিক আছে তো একটা ছেলে ট্র্যাক্টরে কাজ করতে গিয়েছে, এখন লেইটে পিটে ঝাই করে সেই চিহ্নগুলো উঠে গেছে। ও আরও টাইমিং বাঁধতে পারে না, এবার খাইও নি, সকাল থেকে মাথা হয়ে গেছে। হ্যাঁ, এইবারে আমার নিজের রাত্রে সেই টাইমিং চলতে স্টার্ট করে এলাম, দেওয়ার পর সেই লোক তখন ওই লোক ওই স্পট ডেকেছে, দিকে বলে ভাই দুটো খেয়ে নি। তখন আমার মাথা গরম হয়ে গেছে। যদি সকালবেলা যদি খাতি দিতে তাহলে তোর ওই ওই লেটু পিটু করতো না, তুই তো খাতে যাও না। তাহলে সকাল থেকে সন্ধ্যে মধ্যে সেই ব্যক্তিরা কাজ করছে, তাহলে কিরম হয়? হ্যাঁ না তোমার? হ্যাঁ, মিস্ত্রি কাজ করলে বোঝে না কেউ না, সবাই বোঝে, কম বেশি সবাই বোঝে। সে অল্পই পারুক আর ভালোই পারুক, আমি একা বেশি বুঝি না। সেটাই এটা একটু খেলাতে হবে। হ্যাঁ, তো তেল দিতে হবে, মোবিল দিতে হবে। এই নাটটা এই মাথায় লেগে গেল, মোবিলটা আগে দেওয়া দরকার। রাখো রাখো, না লাগালে ওটা কোনো প্রবলেম হয় না। একবার বললে যে মোবিল দাও বলে, আর তো তুমিও ফিটিং করে দিলে। তখন বাংলাদেশে খুলনা জেলায় কাজ করতো। খুলনায়? আচ্ছা। তখন এখানে এসে আবার এসব বাহিনী কাজ করতো। তখন ওই ভুবন শেঠ নরেন শেঠ ছিল না? আচ্ছা। ওরা সকলে একসঙ্গে কাজ করতো। আমার টাকা চলে গেল শুধু একটা পিস্তলের কেসে। ও লোকের মন ঠিক থাকতো না তো। পিস্তলের কেস? ওই ওই দোকানে তৈরি করতো। ও বাবা, পাইপ গান বিশাল মিস্ত্রি গো। তৈরি করে লাস্ট কিছু করে গেল। আরে আমাদের গ্রামে একটা জামাই বুঝলে, বাড়ি আজ ফুট খালি, বাস আমার দৌড়বার বোম তৈরি করবো, দৌড়বার বোম তৈরি করবো। ভালো। তোমার কি ভেরি আউট হয়ে গেছে নাকি? বলো, সব কথা বলছো না, সদর খেয়েছো? আমার একদিন বাসে বাস আমি দৌড়তাম আর পাই বোম বানতাম, দৌড়তাম আর পাই বোম বানতাম। হ্যাঁ, কিরাম বলছো বাস, তুমি কি করে বলছো? না ঠিক না আছে বুঝেছো, বরঞ্চ না ঠিক একটা আর একটা দুটো শট হলে হবে না, ঠিক আছে? আছে না ভাই, এইখানকার নাট ছিল না, কোনকার নাট ছিল না। আপ ডাউন করছে। বেশি চেপে গেল নাকি? তার মানে তো হিসাবে বন্ধ করে ফেল দিবেন। হ্যাঁ, ছাড়ছে না তো। ভাই পেয়ারা আর দুটো তিনটে বাড়িয়েছে, মিস্ত্রি দিয়েছে, মিস্ত্রি খুলছে না, জাম হয়ে গেছে। পেয়ারা সে রাতে চুরি যাচ্ছে। তাই
কিরম বলছো? এনকে পেয়ারা সিঁড়ি বুঝ দিয়ে আমি পানি নিলাম না, হ্যাঁ পানি নিয়ে এসে দেখি পেয়ারা বেদি সব পাতা, তাই কাদা সব কাদা খাদা, এর বোঝা যায় না পানি না গাছ পেয়ারা নেই। আমি দেখি কিছু গাছ এবার দেখো তো, হ্যাঁ টান রেখো তুমি, টানাটানি করে দেখো গজ যায় নাকি। হয়েছে ভালো ধরবে ধরো, হয়েছে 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 তো? হয়েছে আলহামদুলিল্লাহ। দাঁড়াও। তো আমার এই কল বাদ দিয়ে অন্য কল যদি পানি নাই চোখ দিয়ে তারা ছিটি যাবে, কেন 5 কাটা এই 10 কাটা হ্যাঁ, হইতে আর লাগবে না। 4 ঘন্টা পানি লাগবে। পুরো গ্রাম থেকে গেছো একবার শর্ট করতে কি শর্ট হইতে, নালে ফিলে পারে শর্ট করতে হবে একটু একটু। ও ভাই কিন্তু তেল বক বক করে ফেলেছে এইটাতে, কোনটা? এইটাতে ওভারফ্লো ও পাইপ আছে, ওভারফ্লো তো বেরোবে। ওটা গায়ে হইতে। তেল মারছে না, ছাড়তে হবে নাকি ভাই? দাও দাও, নালে দেখ পানি দাও। ছাড়তে হবে নাকি? ছাড়তে হবে। ওই লিভারের ঘাটটা ওইটা হয়তো কাছে আছে, শর্ট আছে, যার জন্য চেপে দিচ্ছে বেশি। না, ওই তেল বন্ধ করে দিয়েছে। এইবার করতে হবে কি, ওই যে ভিতরে যে পেরেক মতো দেখলে একটা রড, ওইটারে কেটে আরো ছোট করতে হবে, না হলে পারে এই দিকটা আসছে না। এলিমেন্টের যে গভর্নর যে কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারে চেপে ধরেছে, মানে তেল বন্ধ করে রেখেছে। চলো খুলে ফেলো, আর কি করা যাবে। ধরো এটা, ধরো এটা, ধরো ভাই। আরে কাটতে দাও, কাটতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অনেক শর্ট না এই মাপে হয়, কিন্তু এই মাপে হলো না। ওইটা ব্যাপার আছে, এটা তো গজছে না তো, আর ওইটা গোজে ওর জায়গা তৈরি হয়ে গেছে, বেশি লাগছে, এই হচ্ছে কেস। ওই যে এই পিনটা আর একটু দাও ভাই। কতটা দিচ্ছে দেখি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না ওইটুকু কেটে ফেলো তো, মাথা সমান করো। কইছে ফাইল কইছে, ওই তো কই না আমি আর নাও আবার ফের থেকে। এবার ঠিক আছে মাপটা, বুঝলে? অ্যাকচুয়ালি আমি ওনাকে একটু চেষ্টা করছিলাম হেল্প করার, কিন্তু আমার কথা তো শুনছেই না, উল্টো আরও রাগ করছে, যেহেতু ভিডিও করছি। ছেড়েছে গভর্নর, ছেড়েছে, দেখো দিন।
এবার হয় এলিমেন্টের নিচেই চিপ দিতে হবে, নাহলে নাট অ্যাডজাস্টিং করে নিচে নামাতে হবে, তাছাড়া লাইন নাই নাকি। অ্যাডজাস্টার উনি তো কথা বলছেই না, তো আপনার বোঝার স্বার্থে মাঝে মাঝে একটা দুটো করে কথা আমি বলছিলাম অবশ্য, মানে উনি কি করতে চাইছে আর কি সেই জিনিসটাকে। ক্যাম ভালো নেই এর, হ্যাঁ এতটা তুলা, ওই যে এতটা গজে গিয়েছিল, মানে হাই হয়ে গিয়েছিল, ওইটারে আবার নিচে নামা, তাই তো। তবে আগে থেকে এবার কন্ট্রোলে চলে আসবে, নিয়ে যাবে না। কাঠ পেয়ারা হতে হবে না দিয়ে 350 টাকা ওষুধ কিনেছি, ওষুধ কিনে দেখো 500 টাকা ভেঙে এই 150 টাকা ছেড়ে দাও না, বিশাল পেশার না, হতে হবে না। 1 ঘন্টা পার নেবো। 1 ঘন্টা নিলে হবে না, মিস্ত্রি টাকা দিতে হবে 500 টাকা মিস্ত্রি। খরচ করে ভালো নাও, ওই টাকায় কিছু হবে বলো দিনই, হয় আগে যদি কিছু হয়।
কেটে ফেলেছো কেটে আমার কাছে হ্যাঁ কেটে ফেলেছি হয়েছে যাও সাইড হয়ে যাচ্ছে মালটা। এই জায়গাটা চেপে ধরো, আপ ডাউন করো সামান্য, দুটোই হ্যাঁ, ওই আপ ডাউন করে মিডিলে নিয়ে চলে আসে একদম। বুশ হয়ে গিয়েছে ভাই, তুই খরচ নতুন লাগালাম, এই যে নতুন এই দেখো কিনে লাগাতে হলো। আমার টুকাটা দাম বাড়ছে, এটা একটুখানি ক্লিয়ার বেশি আছে। এসে করতে আরেকবার বুশ হয়ে গিয়েছে, অনেক পুরনো তো বুঝলে, হালকা সাউন্ড ফাটা ফেটে যাচ্ছে। ঠিক না তাহলে সাউন্ড ফেটে যায়। আর এই ইঞ্জিনে এখনো অনেক খরচ, তো অনেক খরচ রয়েছে। আর অ্যাকচুয়ালি এইসব ইঞ্জিন অতটা প্রেশার পড়ে না বলে ওই জন্য চলে, কোনো সমস্যা নেই ওইভাবে। খারাপ পড়লে না কদিন দেখলি দেখ দাঁড়াও আগে খুলো না, দাঁড়াও একটুখানি, গভর্নরটা একটুখানি দেখো দিন, টেনে টুনে দেখো দিন। হ্যাঁ
বেশি চাপা হয়ে গেল নাকি? কিন্তু ওদিকে আরপিএমটাও একটু যেন বেশি বেশি লাগছে, একটুখানি কম করে দিও। मेरे मेरे खून है जाओ मारो वो तो लागबे भाई কিছু করার নেই যতক্ষণ অ্যাডজাস্টে না আসবে ততক্ষণ তো দেখো আবার কি বলে হবে হবে ধরে নাচ্ছে ধরছে না আর প্লেনটা নর্মালি চলে এসছে কিন্তু স্টার্ট নিলে পারে ঠিক হয়ে যাবে মাছে তেলও কম খাবে একদম তেল কম খাবে একদম